হ্যালো, শোনা শোনা পাখি বলো, ফোন করো তো বাবার কাছে, ফোন করো। কি বুতু, ফোন করো। হুম, বলো কি, আমাকে ডাকছো? এই যে ভূত, আদর করবো, আদর দাও, আদর করে দাও, আদর আদর, এই যে আদর আদর আদর। ওরে বাবা, আদর নেওয়ার জন্য আমাকে এরকম করে ডাকলো। মাথাটা দেখো, একদম শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে। আদর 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 হয়েছে। বলো বলো, হ্যাঁ বলো, হ্যালো, কি বলবা সোনা? মন, তুমি কি গোসল করবা? গোসল করবা বাবু? বলো, গোসল করবা? হ্যাঁ, গোসল করবা? তুমি নামাজ পড়বা না মন? নামাজের সময় হয়ে গেছে, নামাজ পড়বা? হ্যাঁ, নামাজ পড়বা। তো নামাজ পড়তে হবে এখনই, গোসল করে। হ্যাঁ, নামাজ পড়বা বাবার সাথে? তুমি যে নামাজ পড়তে বাবার সাথে, সোনা সোনা, এখন আবার নামাজ পড়বা বাবাটা? একটু সুইট শোনা, বলো কলিজা। দেখো দেখো, আমাদের কত সুন্দর হিবিস্কাস ফ্লাওয়ার হয়েছে। হিবিস্কাস ফ্লাওয়ার দেখে আসি। এই দেখো কত বড় বড় ফুল, দেখেছো? একদম সেই গোলাপের মতন গোলাপি ফুল। এত সুন্দর, গোলাপ ফুলের থেকেও ভালো লাগে এটাকে, অনেক সুন্দর, তাই না? কেন এত সুন্দর ফুল ফুটেছে জানো? আমি এর গোড়ায় মিক্সিং সার দিয়েছি। সেই মিক্সিং সারটা কি জানো? মিক্সিং সারটা হচ্ছে সবুজ পাতা, আলুর খোসা। হ্যাঁ, দেখো অনেক কলিও আছে গাছে। এই দেখো কলি হচ্ছে, এই যে একটা কলি, দেখেছো? এই যে কলি, দেখো আরো ফুল ফুটবে কালকে, এটা ফুটবে কালকে। হ্যাঁ, দেখেছো? তো এইগুলা দিয়েছি। তারপরে আমি এবার একটু দুধও দিয়েছি, একটু হলুদের গুঁড়া দিয়েছি গাছের গোড়াতে। মা আজকে না মাঠে দেখো কত কাউ, কাউ দেখো কতগুলা কাউ। সবাই খেলে টেলে মাঠ থেকে চলে গেছে, তো সবার গরুগুলা নিয়ে এসে এখানে দিয়ে গেছে। হ্যাঁ বলো, দেখো কত কাউ। দেখছো ওরা ঘাস খাচ্ছে ফ্রিতে, ঘাস কেনা লাগে না এখানে যাদের গরু আছে। কি তোমরা বেরোবা? বেরোবা? হ্যাঁ, ওলে বাবা, ট্রামকে আটকায় রেখেছে। হ্যাঁ, ওরে বাবা, চলে আসবা? আসো, ঘরে আসো, একটু ছেড়ে দিতে হবে, অনেকক্ষণ আটকায় রেখেছে। ইয়া, এই নিয়ে আসছি, এই দুষ্টু দুটোকে নিয়ে আসছি। এই যে একটু মনের মাথার পরে রাখি, মুখে তোদের ঠক দিবে। না না, ঠকাবে বাবা, মন খুব দুষ্টু। না, মনের মাথা রাখা যাবে না, এখানে থাকো তোমরা নিচে। তোমাদেরকে আমি ছেড়ে দিব বাবু, ছেড়ে দিব। অনেকক্ষণ খাঁচা আটকে রেখেছি, রেখে আমি ঘুমাচ্ছিলাম। ওরা না হলে বাইরে চলে যায়, দুষ্টুমি করে, মানুষের বাসায় যায়, মানুষ ওদেরকে তখন বকাঝকা করে, মারে। সোনা পাখিদের মারে না বলো? হ্যাঁ, ও বলছে হ্যাঁ হ্যাঁ, ও বিড়ালদের খুব আদর করে। হ্যাঁ বলো, ও বিড়ালদেরকে যদি আমি খেতে না দিই, তাহলে ওর বাটির খাবার ও মুখ দিয়ে উঠায় বিড়ালদেরকে দেয় খাওয়ানোর জন্য। ও বাসার বিড়ালদেরও খুবই পছন্দ করে, আর এই প্রিন্সেসও পছন্দ করে। প্রিন্সেস তো রীতিমতো ঝগড়া করে বিড়ালকে মারলে, মারার সাথে সাথে ও ঝগড়া শুরু করে দেয়। হ্যাঁ, তুমি ঝগড়া করবা ওদের জন্য, কিন্তু ওর কাছাকাছি যেতে দিবে না, কিন্তু ওদের মারতে দেয় না। বাবুটা, প্রিন্সেস সোনা, এই কি বের হবি? হ্যাঁ, তোরা তো বেরোই অমনি হচ্ছে প্রিন্সেসের উপরে হামলা করবি। হ্যাঁ,
এই দেখো দুষ্টুমি করছে প্রিন্সেস, দেখেছো? তুমি ওদেরকে এত রক্ষা করার চেষ্টা করো, ভালোবাসো, কিন্তু ওরা কিন্তু খুবই দুষ্টু। ওরা তোমার সঙ্গে খেলতে চায়, খেলার জন্য তোমাকে নিয়ে নিয়ে দুষ্টুমি করবে আর খেলবে। ট্রাম্প, এই ট্রাম্প, তুই কিন্তু ওর কাছে যাবি না, মারবি না। দেখ তো প্রিন্সেস কত লক্ষ্মী সোনার মতো বসে আছে। হ্যাঁ বাবুটা, তুমি আমার কাছে আসো, আসো, কাম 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 কাম, আসো। এই যে চলে আসলো, এই যে চলে আসলো। ওকে বলো ভূতু, ভূতু বলো তো ওকে, বলো এই ভূতু, তুই এত দুষ্টু কেন রে? প্রিন্সেসকে ভূতু বলো। মন, মন, প্রিন্সেসকে বলো এই ভূতু, ভূতু। ও প্রিন্সেসকে ভূতু বলে ডাকতে পারে। মন, ভূতু বলো ওকে, ভূতু বলো, বলো এই ভূতু, ভূতু বলো, বলো ভূতু, ভূতু ভূতু বলো, একটু বলো ভূতু, আমি শুনি। ও বাবা সোনাকে ডাকছে, তোমার সোনা বাবা, সোনা বাবা ওই যে চারিদিকে মাইক আজান দিচ্ছে, নামাজ হচ্ছে, তো ও নামাজ পড়বে বাবার সাথে, এই জন্য বাবাকে ডাকছে। আমার পাখি, আমার কলিজা, সোনা বাবার কাছে নিয়ে যাবো তোমাকে আমি। সোনা বাবার কাছে যাবে? সোনা বাবা কাজ করছে যে, তোমার সোনা বাবা কাজ করছে। হ্যাঁ বলো, ওই যে আমি। ও তুমি প্রিন্সেসকে কিন্তু মেরো না, প্রিন্সেসকে মারবা। বাবা, মন শোনা, বাবা, বাবাকে ফোন দাও, বাবাকে ফোন দাও, বাবাকে ফোন করো তো। হ্যালো বাবা শোনা, হ্যালো বাবা শোনা, বাবা শোনা বাসায় আসো, বলো, বলো পাখিটা, আয়, আয় আমার বাবা শোনা, আয় লক্ষ্মী শোনা, বলো বাবাটা, তো শোনা মেয়ে। হ্যাঁ আমার লক্ষ্মী সোনা। হ্যাঁ বলো, মন পাখি, এটা কি আমার মন পাখি, মন সোনা পাখি। হ্যাঁ দেখেছি, হ্যাঁ বলো।